এই ভিডিওতে ফায়ারওয়ার্কস অফ মাই হার্ট ড্রামাটির সবগুলো পার্ট একসাথে কভার করা হয়েছে। ড্রামাতে এমন দুইজন মানুষের গল্প বলা হয়েছে যারা একে অপরের সাথে বারবার ব্রেকআপ করেও আলাদা হতে পারে না। আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো চলুন গল্পটি শুরু করা যাক। ড্রামার শুরুতে আমাদের একটি ফায়ার রেস্কিউ ডিপার্টমেন্ট দেখানো হয়, যেখানে সকল ফায়ার ফাইটার্স অত্যন্ত আনন্দের সাথে তাদের খাবার খাচ্ছিল, কারণ আজকে সারা দিনে তাদের কোনো রেস্কিউ মিশনে যেতে হয়নি। অন্যদিকে আমরা এই ড্রামার ফিমেল লিড সুচিনকে দেখতে পাই, যে একটি হসপিটালে সার্জারি করছিল। ঠিক এই সময় ফায়ার রেস্কিউ ডিপার্টমেন্টে ইমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে, যার ফলে এই ড্রামার হিরো সং ইয়ং সহ তার সকল কলিগরা রেস্কিউ মিশনে চলে যায়। এদিকে সুচিন যখন তার সার্জারি কমপ্লিট করে, তখন সেখানে সং ইয়ং এবং তার বন্ধুরা চলে আসে, কারণ সং ইয়ং এর কিছুদিন যাবৎ প্রচন্ড দাঁতে ব্যথা হচ্ছিল। সুচিন এবং সং ইয়ং এ সময় একে অপরকে অবাক হয়ে দেখতে থাকে। এরপর যখন সুচিন সং ইয়ংকে তার মাস্কটি খুলতে বলে, তখন সং ইয়ং সেখান থেকে চলে যায় এবং বলে, আমি আমার ট্রিটমেন্ট করাবো না। সং ইয়ং চলে গেলে সুচিন দৌড়ে তার পিছু করতে থাকে, কিন্তু সং ইয়ং তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। অফিসে ফিরে সং ইয়ং হাই স্কুলের সুচিনের ব্যাপারে ভাবতে থাকে। ঠিক এ সময় সেখানে তার বন্ধু সু এসে যায় এবং সে সং ইয়ংকে দাঁতের ব্যথার ওষুধ দেয়। পরের দিন ফায়ার ফাইটার্সদের ট্রেনিং গ্রাউন্ড দেখানো হয়, যেখানে সকল অফিসার বলছিল আমাদের অযথায় এত কঠিন ট্রেনিং করানো হচ্ছে। ঠিক এ সময় সেখানে সং ইয়ং চলে আসে এবং তাদেরকে সব থেকে কঠিন ট্রেনিংটি করে দেখায়। এরপর সে তাদেরকে বলে, আমাদের কাজ হলো মানুষের জীবন বাঁচানো, তাই আমাদের সকল ট্রেনিংই শিখে রাখতে হবে। অন্যদিকে সুচিনের কাছে তার সিনিয়রের কল চলে আসে, যে তাকে বলছিল হসপিটালের পাশের একটি বিল্ডিং এ আগুন লেগে গেছে, তাই তোমাকে সেখানে মানুষের ট্রিটমেন্ট করার জন্য যেতে হবে। সুচিন যখন স্থানটিতে যায়, তখন সেখানে সং ইয়ং এর সাথে দেখা হয়। সং ইয়ং তো সুচিনকে ইগনোর করে তার কাজ করা শুরু করে। এই স্থানটিতে আগুনের ভয়াবহতা অনেক বেশি ছিল। সং ইয়ং এর সময় নিজের জীবনের বাজি রেখে সকল মানুষকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। সে তো কাজ করার সময় তার সিনিয়রদেরও কথা মানছিল না। এতটা রিস্ক নিয়ে কাজ করার জন্য তার বন্ধু তার উপর কিছুটা রেগে যায়। সং ইয়ং ঠিক আছে দেখে সুচিনও অনেকটা প্রশান্তি অনুভব করে। সং ইয়ং বাড়িতে এসে তাদের হাই স্কুলের কথা ভাবতে থাকে, যেখানে সে প্রথম দেখাতেই সুচিনকে পছন্দ করে ফেলেছিল। সুচিন হাই স্কুলে সব সময় চুপচাপ থাকতো, কিন্তু সং ইয়ং ছিল তার উল্টো। সে তো টিচারদের কথাও ঠিকমতো মেনে চলতো না। সারাক্ষণ সে সুচিনের আশেপাশেই ঘোরাঘুরি করত। প্রেজেন্ট টাইমে সং ইয়ং এবং তার বন্ধু বসে বসে দাবা খেলছিল। সো এ সময় তাকে বলে, তুমি কি এখনো তাকে ভুলতে পারোনি? যার কারণেই তো আজকে তোমরা একে অপরকে অবাক হয়ে দেখছিলে। যে কথাটি শুনে সং ইয়ং উত্তরে বলে, আমি তো তাকে অনেক আগেই ভুলে গেছি। কথাটি বলে সং ইয়ং সেখান থেকে চলে যায়। এদিকে সুচিন তার বাড়িতে ফিরে একটি চকলেটের কৌটো দেখতে থাকে। এই চকলেটগুলো তাকে হাই স্কুল টাইমে সং ইয়ং দিয়েছিল। অন্যদিকে সং ইয়ংকে তার চিফ অনেকটাই বকাবকি করছিল, কারণ সে রেস্কিউ মিশনে গিয়ে কোনো ধরনের নিয়ম মানে না। উত্তরে সং ইয়ং বলে, আমি মানুষের জীবন বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে পারি। এ সময় সং ইয়ং এর একজন সিনিয়র এই বিষয়টিকে হ্যান্ডেল করে নেয়। এদিকে হসপিটালে কিছু ডাক্তার সুচিনের ব্যাপারে আলোচনা করছিল। এ সময় তারা বলে, সুচিনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড অনেকটাই স্ট্রং। আমাদের তো মনে হয় সে কারো সুপারিশের মাধ্যমে এখানে এসেছে। এর জন্যই তো হসপিটালের চিফ তাকে অনেক সুযোগ সুবিধা দেয়। যে কথাগুলো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুচিন শুনছিল, তার তো এ সময় অনেকটাই মন খারাপ হয়ে যায়, কারণ তার কলিগরা ভাবে সে তার যোগ্যতায় এই হসপিটালে চাকরি পায়নি। তারপরও সুচিন কারো কথাই তেমন কান দেয় না। পরের দিন হসপিটালের ডাক্তারদের দুই টিমে ডিভাইড করে দেওয়া হয়, যার ফলে এক টিমের হেড হিসেবে সুচিনকে সিলেক্ট করা হয়। এ সময় আমরা দেখতে পাই কোনো ডাক্তারই সুচিনের টিমে যেতে চাচ্ছিল না, যার ফলে ভালো ভালো ডাক্তারগুলো অন্য একটি মেয়ের টিমে চলে যায়, কারণ তারা সুচিনকে অহংকারী ভাবে। রাতের বেলা সুচিনকে রিসিভ করার জন্য তার ভাই আসে। সুচিন দেখতে পায় তার ভাই তার জন্য একটি নতুন গাড়ি নিয়ে এসেছে। সুচিনের ভাই এবার তাকে বলে, আমাদের মা তোমার জন্য এই গাড়িটি কিনে পাঠিয়েছে, কারণ তুমি ডাক্তার হওয়ার পর থেকে ঠিকমতো বাড়িতে যাচ্ছ না। এই গাড়িটি তোমার যাতায়াতের সুবিধার জন্যই কেনা হয়েছে। পরের দিন সং ইয়ং সকল অফিসারদের অনেক হার্ড ট্রেনিং করাচ্ছিল।
এবং সে তাদের বলছিল, আমরা ফায়ার ফাইটার্স এজন্য হয়েছি যাতে আমরা মানুষের জীবন বাঁচাতে পারি। অন্যদিকে সুচিন সংইয়ং এর বাড়িতে চলে যায়। সংইয়ং এর বোন সুচিনকে দেখেই দরজা বন্ধ করে দিতে থাকে। সুচিন এবার বলে, আমাকে শুধু একবার সংইয়ং এর সাথে দেখা করতে দাও। উত্তরে সংইয়ং এর বোন তাকে জানায়, তুমি কি ভুলে গেছো তুমি আমার ভাইয়ের সাথে কি করেছিলে? তাই তুমি এখন আমার ভাইয়ের পিছু করা বন্ধ করে দাও। ঠিক এ সময় সেখানে সংইয়ং এর মা চলে আসে। সুচিন এবার তার কাছে সংইয়ং এর ব্যাপারে জানতে চায়। উত্তরে সে তাকে বলে, সংইয়ং সারাক্ষণ তার অফিসেই সময় কাটায়, সে বাড়িতে খুব কমই আসে। এই বলে সে সুচিনের মুখের ওপর দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর হসপিটালে একজন মহিলা তার হাজবেন্ডের সাথে তার হাতের ট্রিটমেন্ট করাতে আসে। সুচিন মহিলার হাতটি দেখার পর তাকে কিছু মেডিসিন লিখে দেয়। ঠিক এ সময় সেখানে ইনজুরি নিয়ে একজন ফায়ার ফাইটার চলে আসে। সুচিন তো তাকে দেখেই তাড়াতাড়ি করে তার ট্রিটমেন্ট করতে চলে যায়। এ সময় ওই মহিলার হাজবেন্ড সুচিনের হাত ধরে ফেলে এবং সে তাকে বলে, তুমি তো ভালো করে আমার ওয়াইফের চিকিৎসাই করলে না। ঠিক এই মুহূর্তে সেখানে সংইয়ং চলে আসে এবং সে লোকটির হাত ধরে বলে, তুমি কি জানো না মেয়েদের সাথে কি করে কথা বলতে হয়? সুচিন তো এ সময় হা করে সংইয়ং এর দিকে তাকিয়েছিল, যা দেখে সংইয়ং বলে, আমাকেই দেখতে থাকবে নাকি ট্রিটমেন্ট করতে যাবে? সুচিনের ট্রিটমেন্ট করা শেষ হলে সে সংইয়ংকে কোথাও দেখতে পায় না, যার ফলে সে তাকে খুঁজতে খুঁজতে হসপিটালের বাইরে চলে আসে। সংইয়ং তো তাড়াতাড়ি করে এখান থেকে চলে যেতে চাইছিল, কিন্তু সুচিন তার সাথে কিছু কথা বলতে চাইছিল। সে সময় তাকে বলে, তুমি কেমন আছো? তুমি কি আমার সাথে এক কাপ কফি খেতে পারবে? কারণ তোমার সাথে আমার অনেকগুলো কথা আছে। উত্তরে সংইয়ং তাকে বলে, আমার সাথে কফি খাওয়ার জন্য অনেকগুলো মেয়ে লাইন লেগে আছে, তাই তোমাকে সেই লাইনে সিরিয়াল দিয়ে অপেক্ষা করতে হবে। তোমার যখন নাম্বার আসবে তখন আমি তোমাকে কল করে ডেকে নেব। এই বলে সে সুচিনকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। আর সুচিন তাকে স্যাড হয়ে দেখতে থাকে। বাড়িতে ফিরে সংইয়ং সুচিনের দেওয়া একটি লাইটার দেখছিল এবং ভাবছিল সুচিনের কথাতে সেই স্মোকিং ছেড়ে দিয়েছিল। পরের দিন সুচিনের ভাই তাকে তাদের বাড়িতে নিয়ে আসে। যখন সুচিন তার রুমে আসে তখন সে তার একটি শোপিস খুঁজে পায় না, যার ফলে তো সে অনেকটাই দিশেহারা হয়ে পড়ে এবং সে তার মাকে এই বিষয়ে জিজ্ঞেস করে। উত্তরে তার মা তাকে বলে, আমি ওই সমস্ত অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিয়েছি। যে কথাটি শুনে সুচিন কিছুটা স্যাড হয়ে যায়। কিছুক্ষণ পর তাদের সকলকে খাবার টেবিলে দেখানো হয়, যেখানে সুচিনের একজন কাজিনও এসেছিল। সুচিনের মায়ের সময় তাকে কিছু ছেলের ছবি দেয় এবং তার ভাইকে কিছু মেয়ের ছবি দেয় এবং সে তাদের বলে, এদের মধ্য থেকে যে কোনো একজনকে পছন্দ করে নাও, যাকে তোমরা পছন্দ করবে তার সাথেই তোমাদের ব্লাইন্ড ডেটে যেতে হবে। এ সময় আমরা দেখতে পাই সুচিন এবং তার ভাইয়ের কোনো ইচ্ছে না থাকা সত্ত্বেও তারা এই বিষয়ে কোনো প্রতিবাদ করতে পারে না। সুচিনের কাজিন চলে যাওয়ার সময় তাদের দুজনকে ইনভাইট করে যায়, কারণ সে একটি নতুন বার ওপেন করেছে। রাতের বেলা সুচিন এবং তার ভাই তাদের কাজিনের বারে যায়। এখানে আমরা একজন ওয়েট্রেসকে দেখতে পাই যে কাজ করতে গিয়ে অনেকটাই নার্ভাস ফিল করছিল। অন্যদিকে সুচিনের এখানে আসার পর সংইয়ং এর কথা মনে পড়ে যায়, কারণ তারাও হাই স্কুল টাইমে একবার বারে গিয়ে অনেকটা মজা করেছিল। অন্যদিকে সংইয়ং সুচিনের দেওয়া সেই লাইটারটি হারিয়ে ফেলেছিল, তাই সে পাগলের মতো করে বিভিন্ন জায়গায় ওই লাইটারটি খুঁজে বেড়াচ্ছিল। যা দেখে সু তাকে বলে, তুমি গত 10 বছর ধরে ওই লাইটারটিকে আগলে রেখেছিলে, তুমি যদি তাকে ভুলতেই না পারো তাহলে তাকে ইগনোর কেন করছো? আর সব থেকে বড় কথা হলো তোমাদের ব্রেকআপ কি করে হয়েছিল? উত্তরে সংইয়ং বলে, সুচিনের ফ্যামিলি আমাকে কখনোই মেনে নেয়নি, কারণ তাদের থেকে আমার স্ট্যান্ডার্ড অনেক লো ছিল। যে কথাটি শুনে সু বলে, এজন্যই মনে হয় তুমি এত হার্ডওয়ার্ক করো। গত 10 বছরে আমি কখনোই তোমাকে কোনো কম্পিটিশনে সেকেন্ড হতে দেখিনি, তুমি সব সময় সবকিছুতেই ফার্স্ট হয়েছো। সংইয়ং এবার বলে, আমি নিজেকে সব সময় তার সমপর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে আমি তার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। এদিকে সুচিন সংইয়ং এর সাথে দেখা করতে তার অফিসে এসেছিল। গার্ড যখন সংইয়ংকে বিষয়টি জানায় তখন সে বলে, তাকে বলে দাও আমি তার সাথে দেখা করতে পারবো না, কারণ আমি ফায়ার স্টেশনের বাইরে আছি। যে কথাটি শুনে সুচিন অনেকটাই মন খারাপ করে।
কিন্তু এর পরের সিনেই সংয়ং তার কুকুর নিয়ে সুচিনের সামনে দিয়ে ঘোরাঘুরি করছিল। আসলে সে সুচিনকে বোঝাতে চাইছিল, আমি এখন ফ্রি আছি, কিন্তু তারপরও তোমার সাথে দেখা করব না। যার ফলে সুচিন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। পরের দিন সংয়ং তার বাড়িতে চলে আসে, যেখানে তার মা তাকে বলছিল সুচিন তোমার সাথে দেখা করতে এখানে এসেছিল। যে কথাটি শুনে সংয়ং তার অতীতের কিছু মেমোরি মনে করতে থাকে, যেখানে সে একবার সুচিনকে নিয়ে তার বাড়িতে এসেছিল। সুচিন সংয়ং এর বাড়িতে এসে অনেকটাই হ্যাপি ছিল। সুচিনকে এতটা খুশি দেখে সংয়ং তাকে বিয়ে করে এখানেই রেখে দিতে চাইছিল, কিন্তু এর পরের দিনই সুচিন সংয়ং এর সাথে ব্রেকআপ করে নেয় এবং সে বলে, তুমি আর আমি কখনোই এক হতে পারবো না, কারণ তুমি আমার সমপর্যায়ের না। সংয়ং এবার বলে, তুমি কি তোমার মায়ের কারণে এসব বলছো? কিন্তু সুচিন তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। সুচিন যখন তার মায়ের সাথে যাচ্ছিল তখন আমরা দেখতে পাই তারা দুজনেই একে অপরের জন্য কান্না করছে। পরের সিনে সংয়ং সুচিনের জানালায় একটি মেসেজ লিখে আসে, যেখানে বলা ছিল তুমি আমার সাথে পার্কে এসে দেখা করো, কিন্তু সুচিন তার সাথে দেখা করতে সেখানে আসে না। বর্তমানে সংয়ং এই সমস্ত কিছু ভেবে অনেকটা ইমোশনাল হয়ে যায়। রাতের বেলা সুচিন অনেকটা ঝড় বৃষ্টির মধ্যে তার হসপিটালে যাচ্ছিল। সে যখন একটি টানেলের মধ্যে পৌঁছায় তখন তার গাড়িটি সেখানে আটকে যায়। সে তো কোনোভাবেই সেখান থেকে বের হতে পারছিল না, তাই সে হেল্পের জন্য ইমার্জেন্সি নাম্বারে ফোন দেয়। কিছুক্ষণ পর সে দেখতে পায় সংয়ং অনেকটা রিস্ক নিয়ে তাকে বাঁচাতে আসছে। এ সময় সে গাড়ির কাঁচ ভেঙে সুচিনকে বের করে আনে। সুচিন তো সুযোগ পেয়ে তাকে শক্ত করে ধরেছিল। যে বিষয়টি বুঝতে পেরে সংয়ং তাকে ধপাস করে নামিয়ে দেয়। সুচিন এবার বলে, তুমি শুধুমাত্র আমাকে বাঁচানোর জন্যই মনে হয় এতটা রিস্ক নিয়েছ। জবাবে সংয়ং বলে, তোমার জায়গায় একটা কুকুর হলেও আমি এতটাই রিস্ক নিতাম। কথাটি বলে সে তার পরবর্তী মিশনে চলে যায়। কিছুক্ষণ পর সুচিন তার হসপিটালে এসে যায়, যেখানে একজন পেশেন্টের অবস্থা অনেক খারাপ ছিল। সুচিনের সময় অনেকটা রিস্ক নিয়ে ওই পেশেন্টের অপারেশন করে এবং সে সাকসেসফুল হয়ে যায়। কিন্তু পরের দিন তার সিনিয়র তাকে এর জন্য অনেকটাই বকাবকি করে। বাড়িতে ফিরে সুচিন সংয়ং এর দেওয়া জ্যাকেটটি শুকিয়ে ফেলে। অন্যদিকে সংয়ং যখন বাড়িতে আসে তখন তার বোন তাকে তার বান্ধবীদের সাথে দেখা করতে নিয়ে যায়, কারণ সে চাইছিল তার ভাই সুচিনের থেকে মুভ অন করুক। কিন্তু সংয়ং তার বোনের বান্ধবীদের প্রতি কোনো ইন্টারেস্ট দেখায় না। অন্যদিকে আমরা দেখতে পাই সংয়ং এর বাবা মা বাইরে বসে বসে হাওয়া খাচ্ছিল। এ সময় তারা একে অপরকে বলছিল সংয়ং এর মা টাকার জন্য তার বাবাকে ছেড়ে গিয়েছিল, যার ফলে কিছুদিন পর তার বাবাও মারা যায়। এর মানে হলো তারা দুজন সংয়ং এর আসল বাবা মা নয়, তারা তো তাকে শুধু লালন পালন করেছে। পরের সিনে সুচিন সংয়ং এর জামাটি ফেরত দিতে তার বাড়িতে আসে। সংয়ং তাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? উত্তরে সে জানায়, আমি তোমাকে গতকালকের জন্য ধন্যবাদ দিতে এসেছি। যা শুনে সংয়ং বলে, তাহলে ধন্যবাদ হিসেবে তুমি আমাকে কি উপহার দেবে? আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তুমি রাজি হবে? যে কথাটি শুনে সুচিন তাকে হ্যাঁ বলতেই যাচ্ছিল, কিন্তু সংয়ং বলে, তুমি কি ভেবেছো আমি তোমাকে এখনো বিয়ে করব? আমাকে বিয়ে করার জন্য তো মেয়েরা লাইন ধরে দাঁড়িয়ে আছে। এই কথাটি বলে সংয়ং সেখান থেকে চলে যায়। হসপিটালে সুচিন জানতে পারে হাইওয়েতে একটি বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই তাদেরকে সেখানে ট্রিটমেন্ট করতে যেতে হবে। সচিন যখন সেখানে যায় তখন সে সংয়ংকেও দেখতে পায়। তারা এ সময় একে অপরকে ইগনোর করে নিজ নিজ কাজ করা শুরু করে। কাজ করার সময় সচিনের যখন আঘাত লাগতে যাচ্ছিল তখন সংয়ং তাকে বাঁচিয়ে নেয়, যার ফলে সে নিজে ব্যথা পায়। সচিন তো সংয়ং এর আঘাত দেখে অনেকটাই অস্থির হয়ে পড়ে, তাই সে সংয়ংকে নিয়ে হসপিটালে যেতে চায়, কিন্তু সংয়ং তো সচিনের সাথে যেতেই চাচ্ছিল না। যে বিষয়টি দেখার পর সু তাকে ধমক দিয়ে হসপিটালে পাঠিয়ে দেয়। হসপিটালে আসার পর সু তার ট্রিটমেন্ট করা শুরু করে, কিন্তু সংয়ং বলে, আমি আমার ডাক্তার চেঞ্জ করতে চাই। জবাবে সু জানায়, আমি ছাড়া হসপিটালে এখন কোনো ডাক্তার নেই, যার ফলে বাধ্য হয়ে সংয়ংকে তার কাছেই ট্রিটমেন্ট নিতে হয়। সচিনের সময় সংয়ংকে তাকে আরেকটি সুযোগ দিতে বলে, কিন্তু সংয়ং তাকে বলে, আমি তোমাকে আবারও বিশ্বাস করে ধোঁকা খেতে চাই না। তারা যখন আর্গুমেন্ট করছিল তখন সেখানে সংয়ং এর সিনিয়র চলে আসে। সে সময় সংয়ং এর অনেকটাই কেয়ার করছিল।
যে বিষয়টি দেখে সুচিন মনে মনে অনেক জেলাস হয়ে যায়। হসপিটাল থেকে যাওয়ার সময় সংইয়ং এর সিনিয়র তাকে প্রপোজ করে, কিন্তু সংইয়ং তাকেও রিজেক্ট করে দেয়। পরের দিন সকালে সুচিন যখন ঘুমাচ্ছিল তখন তার দরজায় কেউ নক করে। সে যখন দরজাটি খোলে তখন সেখানে সংইয়ং সহ তার সকল টিম মেম্বারদের দেখতে পায়। সংইয়ংকে সেখানে দেখে সুচিন তো অনেকটাই খুশি হয়ে যায়। সংইয়ং এ সময় তাকে বলে, আমরা কিছু সময়ের জন্য তোমার বারান্দা ইউজ করতে চাই। সুচিনের থেকে পারমিশন নিয়ে সকল ফায়ার ফাইটার ওই ছোট্ট ছেলেটিকে বাঁচিয়ে নেয়। ছেলেটিকে বাঁচানোর সময় সংইয়ং কিছুটা আঘাত পায়, যার ফলে সুচিন তার ট্রিটমেন্ট করে। ফায়ার ফাইটাররা যখন চলে যাচ্ছিল তখন সুচিন একজনের নিকট থেকে সংইয়ং এর উইচ্যাট আইডি রেখে দেয়। পরের দিন সুচিন সংইয়ংকে টেক্সট করে, যেখানে সে তাকে ধন্যবাদ জানায়, কারণ সংইয়ং গতকাল যাওয়ার সময় তার অ্যাপার্টমেন্টটি পরিষ্কার করে গিয়েছিল। বিকেলবেলা সংইয়ংকে তার একজন টিমমেট বলে, বস আপনার সাথে একজন মেয়ে দেখা করতে এসেছে। যে কথাটি শুনে সংইয়ং বাইরে চলে যায়। মেয়ের কথা শুনে তো তার সকল টিম মেম্বাররা লুকিয়ে লুকিয়ে তার পিছু করা শুরু করে। সংইয়ং যখন বাইরে আসে তখন সেখানে সুচিনকে দেখতে পায়। সুচিন এ সময় তাকে বলে, চলো আমি তোমাকে আজকে ট্রিট দেব। যার উত্তরে সংইয়ং জানায়, আমি কারো ট্রিট নেই না। যে কথাটি শুনে সুচিন বলে, তাহলে তুমি আমাকে ট্রিট দাও। সংইয়ং এবার বলে, আমি কেন তোমাকে ট্রিট দিতে যাব? সুচিন এবার জানায়, কারণ আমি গতকাল তোমার ট্রিটমেন্ট করেছিলাম। সুচিনের এতটা জোরাজোরিতে সংইয়ং শেষ পর্যন্ত তাকে লাঞ্চ করাতে নিয়ে যায়। এ সময় তারা সেই রেস্টুরেন্টে এসেছিল যেখানে তারা স্কুল টাইমে সব সময় আসতো। খাবার খাওয়ার সময় সুচিন সংইয়ং এর সামনে অনেকটাই কিউট ওভার অ্যাক্টিং করছিল, যা দেখে সংইয়ং বলে, তুমি এখন বড় হয়ে গেছো, এই সমস্ত কিউট অ্যাক্টিং তোমাকে দিয়ে মানায় না। যে কথাটি বলে সংইয়ং রেস্টুরেন্ট থেকে বাইরে চলে যায়। বাইরে আসার পর সংইয়ং স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং সে বলে, সুচিন এই সমস্ত কিউট অ্যাক্টিং করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু আমাকে এবার তার কিউটনেসে ফাঁসলে চলবে না। সংইয়ং এর কাছে এই সময় পুলিশ স্টেশন থেকে ফোন চলে আসে এবং তাকে জানানো হয় তার বোনকে সেখানে আটকে রাখা হয়েছে, যার ফলে সুচিন এবং সংইয়ং পুলিশ স্টেশনে চলে যায়। সংইয়ং জানতে পারে তার বোন পার্ট টাইম জবে গিয়ে নিজের অজান্তেই কিছু অবৈধ পণ্য বিক্রি করছিল, যার জন্য বর্তমানে তাকে অনেক টাকা জরিমানা দিতে হবে। কিন্তু বর্তমানে সংইয়ং এর নিকট এত টাকা ছিল না, যার ফলে সুচিন তার ভাইয়ের সাহায্য নিয়ে সংইয়ং এর বোনকে সেখান থেকে মুক্ত করে নেয়। বাড়িতে ফিরে সুচিনের ভাই তার উপর কিছুটা রাগ দেখাচ্ছিল এবং তাকে বলছিল, তুমি আবার ওই ছেলেটির সাথে মেলামেশা করছো। তুমি তো ভালো করেই জানো আমাদের ফ্যামিলি কখনোই তাকে মেনে নেবে না। এখানে বলে রাখা ভালো, সুচিন তার ভাইয়ের আপন বোন নয়। তার ভাইয়ের ফ্যামিলি অনেক বছর আগে তাকে দত্তক নিয়েছিল। অন্যদিকে সংইয়ং এর বোন তাকে বলছিল, তুমি কি এখনো সুচিনকে লাইক করো? উত্তরে সংইয়ং জানায়, আমি এই প্রশ্নটির উত্তর নিজেও জানি না। যে কথাটি শুনে তার বোন বলে, তুমি যদি সত্যিই তাকে লাইক করো তাহলে আমারও তাকে ভাবি হিসেবে মেনে নিতে কোনো সমস্যা নেই। অন্যদিকে সু সংইয়ংকে ছাড়া একটি রেস্কিউ মিশনে যায়, যেখানে একটি মেয়েকে বাঁচাতে গিয়ে তার অর্ধেক মুখ সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, যার ফলে তাকে না চাইতেও ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট থেকে অবসর নিতে হয়। তার অবসরের দৃশ্য দেখে সংইয়ং সহ তার ডিপার্টমেন্টের সকল মেম্বাররা অনেকটা ইমোশনাল হয়ে যায়। পরের দিন সকালে সুচিনের মা তাকে কিছু ছেলের ছবি দেয় এবং তাকে বলে এখান থেকে একজনকে সিলেক্ট করতে। সুচিনের সময় না দেখে একটি ছেলের ছবি তার মাকে দিয়ে দেয়, যার ফলে তার মা সুচিনের সাথে ওই ছেলের ব্লাইন্ড ডেট ফিক্সড করে। এই ছেলের নাম হলো জিয়াং। জিয়াং এবং সুচিন এ সময় কেউ কারো প্রতি কোনো ইন্টারেস্ট দেখাচ্ছিল না। এ সময় সুচিনের কাছে সংইয়ং এর মেসেজ চলে আসে, যে তাকে ডিনারের জন্য ইনভাইট করেছিল। সুচিন যখন বাড়িতে আসে তখন তার মা তাকে ডেটের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু সুচিনের সময় বলে আমি অন্য কাউকে লাইক করি। কিন্তু তার মা তো জানতো সুচিন সংইয়ং এর কথা বলছে, যার ফলে সে বলে, তুমি আমাকে পূর্ববর্তী কাজগুলো করতে আবারও বাধ্য করো না। এ সময় আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই হাই স্কুল টাইমে সুচিনের মা যখন সংইয়ং এর ব্যাপারে জানতে পারে তখন সে সুচিনকে অনেকটাই বকাবকি করেছিল। সুচিনকে যেহেতু তারা দত্তক নিয়েছিল তাই সুচিন তাদের সমস্ত কথা মেনে চলতো, যার ফলে তার মায়ের প্রেশারের কারণে সে সংইয়ং এর সাথে ব্রেকআপ করে নিয়েছিল।
রাতের বেলা সচিন যখন ডিনার করতে যায় তখন সংয়ং দেখতে পায় সে অনেকটাই টেনশনের মধ্যে আছে, যার ফলে সে বুঝতে পারে সচিন তার মায়ের কারণে আবারও দোটানার মধ্যে আছে। তাই সে সচিনকে বলে, আমি তোমার সাথে আজকে সবকিছু ঠিকঠাক করতে এসেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে তুমি আবারও আমাকে ডাম করে দেবে। এ সময় হঠাৎ করেই ওই রেস্টুরেন্টে আগুন লেগে যায়, যার ফলে সংয়ং সেখানে থাকা সকলকে বাঁচাতে শুরু করে। এখানে সংয়ং সচিনের একজন বান্ধবীকেও বাঁচায়। সচিনের বান্ধবী তো সংয়ংকে দেখে ইমপ্রেস হয়ে যায়, তাই সে বলে, তুমি কি ওই ছেলেটিকে চেনো? আর যদি চিনেই থাকো তাহলে ওই ছেলেটির নাম্বার দাও। সচিন এবার কোনো কথা না বলেই সংয়ং এর নাম্বার দিয়ে দেয়। কিছুদিন পর সচিন জানতে পারে সংয়ং তার বান্ধবীর সাথে ডেটে যেতে রাজি হয়েছে। যে বিষয়টি জানার পর সে তো অনেকটাই ড্রিঙ্কস করে নেয়। এরপর সে সংয়ং এর বাড়িতে চলে আসে। সচিনের ভাই এবং তার কাজিন এ সময় তার পিছু করে। সংয়ং এর বাড়িতে এসে সচিন তো তার ওপর রাগারাগি করছিল এবং সে তাকে বলে, আমি হাই স্কুল টাইমে আমার মায়ের প্রেশারের কারণে তোমার সাথে ব্রেকআপ করেছিলাম, কারণ আমি তাদের দত্তক নেওয়া সন্তান ছিলাম। আমি চাইলেও তাদের বিরুদ্ধে কখনোই যেতে পারতাম না। তাই আমি গত 10 বছর অনেক পরিশ্রম করেছি যাতে আমি একজন ভালো ডাক্তার হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারি এবং তোমাকে আবারও ডেট করতে পারি। কিন্তু তুমি আমার জন্য গত 10 বছরে কি করেছো? এখন তো তুমি অন্য মেয়েদের সাথে ডেটেও যাচ্ছ। আসলে তুমি আমাকে ডিজার্ভই করো না, কারণ তুমি আমার জন্য কোনো স্যাক্রিফাইসই করোনি। সংয়ং তো এ সময় তার কথাগুলো চুপ করে শুনছিল। এ সময় সচিনের কাজিন তাকে সেখান থেকে নিয়ে যায়। সংয়ং এর বোন তো এ সময় সচিনকে বলতে চাইছিল তার ভাই তার জন্য গত 10 বছরে কতটা স্যাক্রিফাইস করেছে, কিন্তু সংয়ং তাকে এই সমস্ত কিছু বলতে নিষেধ করে। এরপর কিছুক্ষণ ভেবে সংয়ং সচিনের সাথে কথা বলতে যায়, কিন্তু সে দেখতে পায় সচিনের ভাই তাকে সেখান থেকে নিয়ে যাচ্ছে। যা দেখার পর সংয়ং সেখানেই দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ পর সচিনের ভাই তাকে বাড়িতে এনে ঘুম পাড়িয়ে দেয়। সে সময় ভাবে সচিন তার আপন বোন না হওয়া সত্ত্বেও সে সবসময় তার খেয়াল রাখত। সে কখনোই তাকে কোনো প্রকার কষ্ট পেতে দিত না। পরের দিন সকালে সংয়ং সচিনের সাথে দেখা করতে আসে। সে এখানে আসার পর সচিনের জন্য রান্নাও করে দিয়ে যায়। সংয়ং এ সময় বলে, আমি জানি তুমি তোমার ফ্যামিলিকে অনেক সম্মান করো, কিন্তু তুমি যদি আমার সাথে থাকতে চাও তোমার ফ্যামিলি কখনো এটা মেনে নেবে না। তাই তোমাকে আমাদের মধ্য থেকে যে কোনো একজনকে চুজ করতে হবে। কিন্তু সচিন সংয়ংকে এই কথাটির কোনো উত্তর দিতে পারছিল না। সে শুধু মাথা নিচু করে কান্না করছিল, কারণ সে ফ্যামিলি এবং সংয়ং কাউকেই ছাড়তে পারবে না। পরের সিনে ফায়ার রেস্কিউ ডিপার্টমেন্টে একটি নতুন অফিসার জয়েন করে। এ সময় আমরা দেখতে পাই এই অফিসারটি হলো জিয়াং, যার সাথে সচিন কিছুদিন আগেই ব্লাইন্ড ডেটে গিয়েছিল। জিয়াংকে মূলত এখানে সুয়ের পরিবর্তে নিয়ে আসা হয়েছে, কিন্তু সংয়ং তো সুয়ের জায়গায় অন্য কাউকে কল্পনাই করতে পারে না। সংয়ং এ সময় ভাবছিল জিয়াং হয়তো তার এই জবটি নিয়ে সিরিয়াস না, কিন্তু পরের দিনই জিয়াং সংয়ং এর ধারণাটি বদলে দেয়। সে তার ট্রেনিং এর মাধ্যমে প্রমাণ করে সেও একজন যোগ্য ফায়ার ফাইটার, যার ফলে সংয়ংও তাকে আস্তে আস্তে অ্যাকসেপ্ট করা শুরু করে। পরের দিন সংয়ং তার টিম নিয়ে একটি মিশনে যায়, যেখানে তাদের মৌমাছির বাসা ভাঙতে হতো। কাজটি করার সময় একটি মৌমাছি সংয়ং এর পেছনে হুল ফুটিয়ে দেয়, যার ফলে তার টিম তাকে চ্যাংদোলা করে হসপিটালে নিয়ে আসে। সচিন তো ট্রিটমেন্ট করার জন্য সংয়ংকে তার প্যান্ট নিচে নামাতে বলে, যার জন্য তো সে অনেকটাই লজ্জা পাচ্ছিল। এদিকে সচিন সংয়ং এর এমন অবস্থা দেখে মনে মনে হাসছিল। সংয়ং এর সময় তার ট্রিটমেন্টের জন্য একজন ছেলে ডাক্তার নিয়ে আসতে বলে, কিন্তু সচিন তো সংয়ং এর কোনো কথাই শোনে না এবং সে নিজেই তার ট্রিটমেন্ট করে। রাতের বেলা কিছু স্টুডেন্টস পাহাড়ে ঘুরতে গিয়ে হারিয়ে গিয়েছিল, যার ফলে তাদের রেস্কিউ করার জন্য সেখানে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট যায়। তারা এই সময় আস্তে আস্তে সকলকে সেখান থেকে রেস্কিউ করে ফেলে, কিন্তু ফিরে আসার সময় সংয়ং এর একজন টিম মেম্বার একটি বড় গর্তে পড়ে যায়, যার ফলে সকল অফিসাররা তাকে সেখান থেকে উদ্ধার করার জন্য পরিকল্পনা করতে থাকে।
কিন্তু সেখানে থাকা স্টুডেন্টসরা এ সময় উত্তেজিত হয়ে যায় এবং তারা বলে, আপনারা আমাদের উদ্ধার করতে এসেছেন, তাই সর্বপ্রথম আমাদেরকে নিরাপদে পৌঁছে দিয়ে আসুন। যে কথাটি শুনে ফায়ার ফাইটাররা অনেকটাই কষ্ট পায়। সং-ইয়ং এর সময় তার টিম মেম্বারের কাছে থেকে বাকি সকলকে ওই স্টুডেন্টদের দিয়ে আসতে বলে, যার ফলে ফায়ার ফাইটাররা তাদেরকে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়ে সং-ইয়ং এবং তার টিম মেম্বারকে উদ্ধার করে আনে। সং-ইয়ং এর সময় দেখতে পায় যাদেরকে তারা এত কষ্ট করে উদ্ধার করলো তারা সকলেই সেখান থেকে চলে গেছে। তাদের মধ্য থেকে কেউ ফায়ার ফাইটার্সদের ন্যূনতম ধন্যবাদটুকুও জানায়নি। তাদের প্রতি মানুষের এতটা অবহেলা দেখে জিয়াং এবং সং-ইয়ং আপসেট হয়ে পড়ে। পরের দিন জিয়াং সকলকে তার একটি নতুন আইডিয়ার কথা বলে, যেখানে তারা হসপিটালের ডাক্তারদের সাথে মিলে কিছুদিন ট্রেনিং করবে। যে আইডিয়াটি নিয়ে সে তার চিফের সাথে কথা বলতে যায় এবং সে তাকে কোনো না কোনোভাবে কনভিন্স করে ফেলে। পরের দিন জিয়াং এবং সং-ইয়ং এই বিষয়ে কথা বলতে হসপিটালে যায় এবং তারা হসপিটালের ইনচার্জের নিকট থেকে পারমিশনও পেয়ে যায়। হসপিটাল থেকে ফেরার সময় তাদের সাথে সচিনের দেখা হয়। জিয়াং এর সময় সচিনকে তাদের আইডিয়ার কথা বলে এবং সে তার সাথে সং-ইয়ংকে পরিচয় করিয়ে দেয়, কারণ সে তো আর জানতো না তারা দুজন একে অপরকে আগে থেকেই চেনে। পরের দিন হসপিটাল থেকে ডক্টরসদের টিম ফায়ার স্টেশনে ট্রেনিং এর জন্য যায়, যেখানে সং-ইয়ং তাকে দেখে বলে, তুমি তো এমনিতেই অনেকটা দুর্বল, আমার তো মনে হয় তুমি এতটা কঠিন ট্রেনিং করতে পারবে না। কিন্তু সচিনের কষ্ট হলেও সে সকল ট্রেনিং অনেক ভালোভাবেই করছিল। পরের দিন ডাক্তাররা ফায়ার ফাইটার্সদের কিছু লাইফ সেভিং টেকনিক দেখাচ্ছিল, যেখানে সচিন উদাহরণ দেখানোর জন্য একজন ফায়ার ফাইটারকে আসতে বলে, যার ফলে সকলে সং-ইয়ংকে জোর করে পাঠিয়ে দেয়। সচিনের সময় সং-ইয়ং এর উপর বিভিন্ন এক্সপেরিমেন্ট করে দেখাতে থাকে। পরের সিনে সচিন যখন এক্সারসাইজ করছিল তখন সেখানে সং-ইয়ং চলে আসে। এক্সারসাইজ করার সময় সচিন পায়ে ব্যথা পেলে সং-ইয়ং তাকে মেসেজ করে দিতে থাকে। ঠিক এ সময় সেখানে সং-ইয়ং এর টিম মেম্বাররা চলে আসে। তারা তো সং-ইয়ংকে এরকম খেদমত করতে দেখে অনেকটাই অবাক হয়ে যায় এবং সকলে বলে, বস, আমরা কিন্তু কিছুই দেখিনি। পরের দিন জিয়াং তার কিছু টিম মেম্বার নিয়ে একটি বিল্ডিং পর্যবেক্ষণ করতে যায়, যেখানে তারা অনেক বিপজ্জনক উপকরণ খুঁজে পায়, যার কারণে তারা বিল্ডিংটিকে সিল করার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিল্ডিং এর ওনার কিছু গুন্ডা নিয়ে এসে তাদের সাথে মারামারি শুরু করে। খবর পেয়ে সেখানে সং-ইয়ংও চলে আসে এবং সে ওই গুন্ডাদের অনেক ভালোভাবে সাহায্য করে। গুন্ডাদের ট্রিটমেন্ট করার জন্য সেখানে সচিনদেরও নিয়ে আসা হয়েছিল। এ সময় একজন গুন্ডা সং-ইয়ংকে বলে, আমি তোমাকে দেখে নেব। যে কথাটি শুনে সচিন ওই গুন্ডাটিকে ট্রিটমেন্ট করার সময় অনেকটা ব্যথা দেয়, যা দেখার পর সং-ইয়ং কিছুটা হ্যাপি হয়ে যায়। পরের দিন জিয়াং সং-ইয়ংকে বলছিল, আমার তো মনে হয় সচিন আমাদের ডিপার্টমেন্টের কাউকে পছন্দ করে, কেন জানি আমার মনে হচ্ছে সচিন আমাকেই পছন্দ করে। যে কথাটি শুনে সং-ইয়ং তো অবাক হয়ে যায় এবং সে বলে, সচিন তোমাকে কেন পছন্দ করতে যাবে, সে তো শুধুমাত্র আমাকে পছন্দ করে এবং আমিও তাকে অনেক পছন্দ করি। জিয়ং তো সং-ইয়ং এর নিকট থেকে এই কথাটি শুনতে চাইছিল, যার ফলে সে তার মিশনে সাকসেসফুল হয়ে যায়। আজকে ডাক্তারদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্টে শেষ দিন ছিল, তাই তারা সকলে মিলে একসাথে ডিনার করতে বসে। এখানে সচিনকে ক্যারিয়ার সম্পর্কে একটি সংজ্ঞা বলতে বলা হয়, যেখানে সে বলে সকলের ক্যারিয়ার একই রকম হয়, ক্যারিয়ারের মধ্যে কোনো মহত্ব নেই। যে কথাটি শুনে সং-ইয়ং তো অনেকটাই রেগে যায়, কারণ সে ভাবছিল সচিন হয়তো তার কাজকে ছোট করছে। তাই সে সচিনকে অনেকগুলো কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। সচিন এবার বলে, তুমি এবারও আমাকে ভুল বুঝলে, আমি তো শুধু বলতে চাইছিলাম ক্যারিয়ার নিয়ে এতটা প্রেশার নেওয়া ঠিক নয়। পরের সিনে সচিন অনেকটা মন খারাপ করে সং-ইয়ং এর জামা কাপড়গুলো দেখছিল, যেখানে সে সং-ইয়ং এর লাইটারটি খুঁজে পায়, যার মধ্যে সচিনেরই ছবি ছিল। যে বিষয়টি দেখে সে তো অনেকটাই খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর সচিন সকলকে বাই বলে ফায়ার স্টেশন থেকে চলে যায়। সং-ইয়ং এর সময় জানালা দিয়ে তার চলে যাওয়া দেখছিল। পরের দিন ওয়াংশিয়াং নামক শহরে একটি বড় ভূমিকম্প হয়, যার ফলে সকল ফায়ার ফাইটার এবং ডাক্তারদের সেখানে জরুরি ভিত্তিতে যেতে হয়। সেখানে গিয়ে সচিন এবং সং-ইয়ং এর একে অপরের সাথে দেখা হয়
কিন্তু তারা এ সময় এতটাই ব্যস্ত ছিল যে কেউ কারো সাথে কথা বলার সময় পর্যন্ত পায় না। সং-ইয়ং এবং তার টিম এ সময় সকল আটকে পড়া লোকদের উদ্ধার করছিল। অন্যদিকে সুচিন উদ্ধার হওয়া সকল মানুষদের ট্রিটমেন্ট দিচ্ছিল। কিছুক্ষণ পর সুচিন এবং সং-ইয়ং একটি বিল্ডিংয়ে কিছু মানুষদের উদ্ধার করতে যায়। সেখানে গিয়ে তারা একটি প্রেগনেন্ট মহিলাকে দেখতে পায়, কিন্তু মহিলাটি ভূমিকম্পের কারণে এতক্ষণে মারা গিয়েছিল। সং-ইয়ং এর কথায় সুচিন যখন তাকে চেক করে তখন সে বুঝতে পারে বাচ্চাটি এখনো জীবিত আছে। তাই সে তাড়াতাড়ি সিজার করে বাচ্চাটিকে বের করে আনে। বাচ্চাটি জীবিত আছে দেখে সেখানে থাকা সকলেই খুশি হয়ে যায়। আজকে সারাদিনে তারা এই প্রথমবার নিজেদের কাজ করে এতটা আনন্দ পেয়েছিল। কিছুক্ষণ পর আবারও ভূমিকম্প শুরু হয়ে যায়, যার ফলে তারা সকলেই নিজেদের কাজ করা শুরু করে। সুচিন তো এ সময় সার্জারি করতে করতে অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল। সে সময় জানতে পারে একজন ফায়ার ফাইটার ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। তাই সে তার ট্রিটমেন্ট করার জন্য সেখানে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় যে ফায়ার ফাইটার আটকা পড়েছে সে হলো সং-ইয়ং, যার ফলে তো সুচিন সেখানে কান্না শুরু করে দেয় এবং সে সকলকে বলে, তোমরা তাড়াতাড়ি আমাকে নিচে নামিয়ে দাও। ফায়ার ফাইটাররা এই সময় বলে, আপনি যদি নিচে যান তাহলে আপনি মারাও যেতে পারেন। সুচিন এ সময় তাদের জানায়, ওই মানুষটি বেঁচে না থাকলে আমি এমনিতেই মারা যাব। এরপর সুচিন নিচে গিয়ে সং-ইয়ং এর ট্রিটমেন্ট করা শুরু করে, কিন্তু সং-ইয়ং এর পালস রেটের সময় অনেক কম ছিল। ঠিক এ সময় সুচিনের কাছে অন্য একটি সার্জারি করার জন্য কল চলে আসে, যার ফলে সুচিন সং-ইয়ংকে সেখানে রেখে সার্জারি করতে চলে যায়। সুচিনের কাজ শেষ করে সে জানতে পারে সং-ইয়ংকে সার্জারি করতে নিয়ে যাওয়া হয়েছে। সে সময় সার্জারি রুমের পাশ দিয়ে অনেকটা অস্থির হয়ে ঘোরাঘুরি করছিল। পরের দিন সকালে সং-ইয়ং এর সার্জারিটি কমপ্লিট হয়ে যায়। সুচিন যখন সেখানে যাচ্ছিল তখন সে দুর্বলতার কারণে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় তাকে সং-ইয়ং এর পাশের বেডে রাখা হয়েছে। তাই সে নিজের বেড সং-ইয়ং এর কাছাকাছি নিয়ে যায়। রাতের বেলা সং-ইয়ং কিছুটা সুস্থ হলে তারা দুজনেই হাঁটতে বের হয়, যেখানে তারা এখান থেকে ফিরে যাওয়ার পর একে অপরের সাথে দেখা করার প্রমিস করে। পরের দিন যারা এই রেস্কিউ মিশনে এসেছিল তারা সকলেই নিজ নিজ কর্মস্থলে ফিরে যায়। সং-ইয়ং যেহেতু অসুস্থ ছিল তাই তাকে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হয়। সে তো বাড়িতে ফিরেই সুচিনের সাথে দেখা করতে যায়। সে সময় সুচিনকে বলে, আমি আর সময় নষ্ট করতে চাই না, তুমি যদি সত্যি আমাকে লাইক করে থাকো তাহলে আজকে থেকে আমরা ডেট শুরু করব। যে কথাটি শুনে সুচিনও রাজি হয়ে যায়। পরের দিন থেকে তারা দুজনেই একসাথে থাকা শুরু করে, যেখানে তারা একে অপরের সাথে অনেকটাই হ্যাপি ছিল। এদিকে সুচিনের ভাই তাদের একসাথে থাকার বিষয়টি জানতে পারে, তাই সে সং-ইয়ংকে বলে, তুমি আমার বোনকে কখনোই সুখে রাখতে পারবে না। সুচিন যদি তোমার সাথে থাকে তাহলে তাকে সারা জীবন শুধু কষ্টই করতে হবে। সং-ইয়ং উত্তরে বলে, সুচিন আমার কাছে অনেক সুখে থাকবে, কারণ তোমরা তো তাকে সারা জীবন ধরে বন্দি করে রেখেছ। তার ইচ্ছের তোমার ফ্যামিলির কাছে কোনো মূল্যই নেই। পরের দিন সুচিন তার বাবা মাকে গিয়ে সং-ইয়ং এর কথা বলে, যার ফলে তারা তো অনেক রেগে যায় এবং তারা সুচিনকে বলে, তুমি এখনই গিয়ে ওই ছেলেটির সাথে ব্রেকআপ করে নেবে। আমরা চাই না তুমি ওই ছেলেটির সাথে কোনো সম্পর্ক রাখো। কিন্তু সুচিন এইবার তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। সে কোনো মূল্যেই সং-ইয়ংকে ছাড়তে রাজি হয় না। সুচিনের মা এবার তাকে বলে, তোমাকে আমাদের ফ্যামিলি এবং সং-ইয়ং এর মধ্য থেকে যে কোনো একজনকে সিলেক্ট করতে হবে। যে কথাটি শুনে সুচিন সং-ইয়ংকে বেছে নেয় এবং সে তার অ্যাপার্টমেন্ট ও গাড়ির চাবিটি রেখে সেখান থেকে চলে যায়। সুচিন যখন সং-ইয়ংকে তার বাড়ি ছাড়ার বিষয়টি জানায় তখন সং-ইয়ং তাকে তার আঙ্কেল আন্টির বাসায় নিয়ে যায়, যেখানে তার আঙ্কেল আন্টি সুচিনকে অনেক সাদরে আমন্ত্রণ জানায়। তারা তো ওই সময় সুচিনের অনেক যত্ন নিচ্ছিল। পরের দিন সং-ইয়ং এবং সুচিন তাদের রুম সাজানোর জন্য জিনিসপত্র কিনতে যায়। যে কাজটি করতে গিয়েও তারা দুজন অনেক মজা করে। পরের দিন সং-ইয়ং এর ছুটি শেষ হয়ে যাওয়ার কারণে তাকে অফিসে চলে যেতে হয়। এদিকে সুচিনও তার কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিছুদিন পর একটি কোম্পানিতে অনেক বড় ধরনের আগুন লেগে যায়। ফায়ার ফাইটাররা সেখানে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার কাজ চালাতে থাকে। উদ্ধার কাজ শেষ হওয়ার পর সং-ইয়ং তার একজন টিম মেম্বারকে খুঁজে পাচ্ছিল না, তাই তারা সকলে মিলে ওই ফায়ার ফাইটারকে খুঁজতে থাকে।
কিছুক্ষণ পর তারা ওই ফায়ার ফাইটারকে অনেক বাজে অবস্থায় খুঁজে পায়, কারণ সে একজন মানুষকে বাঁচানোর জন্য তার অক্সিজেন মাস্ক তাকে দিয়ে দিয়েছিল। এই সময় সং ইয়ং এবং তার টিম মেম্বাররা ওই ফায়ার ফাইটারকে নিয়ে হসপিটালে আসে। সুজিন যখন বিষয়টি জানতে পারে তখন সে সং ইয়ং এর জন্য অনেকটাই চিন্তিত হয়ে যায়, তাই সে তাড়াতাড়ি করে তার কাছে চলে আসে। কিন্তু এ সময় তাদের জানানো হয় ডাক্তাররা ওই ফায়ার ফাইটারকে বাঁচাতে পারেনি। যে কথাটি জানার পর সং ইয়ং তো অনেকটাই শকড হয়ে যায় এবং সে তখনই ইনভেস্টিগেশন করার জন্য ওই বিল্ডিংটিতে চলে আসে, যেখানে এসে সে জানতে পারে কিছু খারাপ ম্যাটেরিয়ালসের কারণে এই বিল্ডিং এ আগুন লেগেছিল, যার ফলে সেই বিল্ডিং এর ওনারের নামে কেস করার সিদ্ধান্ত নেয়। এদিকে এই বিল্ডিং এর ওনার ছিল সুচিনের বাবা। সুচিনের মা যখন বিষয়টি জানতে পারে তখন সে সং ইয়ংকে খোঁজ দেওয়ার জন্য তার একজন এমপ্লয়িকে পাঠায়। ওই এমপ্লয়িটি সং ইয়ং এর নিকট একটি প্যাকেট রেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। যে ঘটনাটির ভিডিও করে সং ইয়ংকে ঘুষখোর প্রমাণ করা হয়, যার ফলে সং ইয়ং এর চাকরিটিও চলে যায়। যে সমস্ত কারণে সং ইয়ং অনেকটাই আপসেট হয়ে যায়। সং ইয়ং এ সময় ভাবে সুচিনের মায়ের কারণে তাকে আগেও অনেকবার চাকরি হারাতে হয়েছে। গত 10 বছরে সুচিনের মা তাকে একটু শান্তিতে থাকতে দেয়নি, কিন্তু শেষ পর্যন্ত কোর্টে গিয়ে সং ইয়ং নির্দোষ প্রমাণিত হয়, কারণ যে লোকটি তাকে ঘুষ দেওয়ার চেষ্টা করেছিল সে ওই কোম্পানির খারাপ ম্যাটেরিয়ালস গুলো নিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে, যার ফলে সং ইয়ং তার চাকরিটি আবারও ফিরে পায়। সং ইয়ং যখন রান্না করছিল তখন সুচিন তাকে বলে তুমি তোমার জবটি ট্রান্সফার করে নাও, কিন্তু সং ইয়ং সুচিনের কথাটিতে রাজি হয় না এবং সে বলে আমাকে এখানে থেকে আরো অনেকগুলো কাজ শেষ করতে হবে। যে কথাটি শুনে সুচিন তো অনেকটাই রেগে যায় এবং সে তাকে বলে তুমি কখনোই আমাকে কোনো কথা পরিষ্কারভাবে বলো না, তুমি সব কথাগুলো সবসময় নিজের মধ্যেই লুকিয়ে রাখো। গত 10 বছরে তোমার সাথে কি কি হয়েছে এই বিষয়েও তুমি আমাকে কিছুই বলনি। এই সমস্ত কথা বলে সুচিন রাগ করে তার একজন কলিগের বাসায় থাকতে চলে আসে। সং ইয়ং তো তাকে ফিরিয়ে নেওয়ার জন্য বারবার সেখানে আসে, কিন্তু সুচিন সং ইয়ং এর সাথে যেতে রাজি হয় না। পরের দিন সং ইয়ং এর বোন হসপিটালে এনে সুচিন তাকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করে এবং সে তাকে বলে তুমি যদি আমাকে সং ইয়ং এর পাস্টের কথা না বলো তাহলে আমি কখনোই তার কাছে ফিরে যাব না, যার ফলে সে সুচিনকে সমস্ত কথা খুলে বলে। সে সময় জানায় তুমি বিদেশ চলে যাওয়ার পর আমার ভাই অনেক ভালোভাবে লেখাপড়া শুরু করেছিল, সে চায়নার অনেক বড় বড় মেডিকেল কলেজেও চান্স পেয়েছিল, কিন্তু তোমার মা আমার ভাইকে কোনো কলেজেই ভর্তি হতে দেয়নি। সে তার ফিউচার সম্পূর্ণভাবে খারাপ করে দিয়েছিল যাতে সে কখনোই তোমার যোগ্য হয়ে উঠতে না পারে। এই বিষয়টি জানার পর সুচিন তখনই তার মায়ের কাছে চলে আসে এবং তার সাথে এই বিষয়টি নিয়ে অনেক রাগারাগিও করে। সে সময় তাদের সাথে সমস্ত সম্পর্ক ভেঙে দিয়ে সেখান থেকে চলে যায়। সুচিনের ভাই তার মায়ের এমন রূপ দেখে অনেকটাই অবাক হয়। সে সময় তার মাকে বলে আমার তো মনে হয় তোমরা যদি সুচিনকে দত্তক না নিতে তাহলেই সে সুখে থাকতো। পরের সিনে সুচিন আবারও সং ইয়ং এর কাছে ফিরে আসে এবং সে তার ফ্যামিলির এমন কাজের জন্য সং ইয়ং এর কাছে ক্ষমা চায়। পরের দিন সং ইয়ং সুচিনকে নিয়ে একটি বাড়ি দেখতে যায় এবং সে তাকে বলে তোমার যদি এই বাড়িটি পছন্দ হয় তাহলে আমি এই বাড়ির মালকিনের সাথে কথা বলতে পারি। সুচিনের সময় বলে বাড়িটি তো আমার অনেক পছন্দ হয়েছে, তাই তুমি এখনই মালকিনকে কল করে জানিয়ে দাও। সং ইয়ং এর সময় তার ফোনটি বের করে সুচিনকে কল করে, যা দেখে সুচিন বলে তুমি মনে হয় ভুল করে আমাকে ফোন করেছো, কিন্তু সং ইয়ং জানায় আমি ঠিক মানুষকেই কল করেছি, কারণ এই বাড়ির মালকিন হলে তুমি। এরপর সে সুচিনকে সেখানেই প্রপোজ করে। এতগুলো সারপ্রাইজ পেয়ে সুচিন তো খুশিতে আত্মহারা হয়ে যায়। পরের দিন সুচিন এবং সং ইয়ং এর বিয়ের জন্য ফটোশুট করা হয়, যেখানে তাদের দুজনকে দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল। কিছুক্ষণ পর তাদের শহরে একটি বড় ঘূর্ণিঝড় চলে আসে, যার জন্য সুচিন এবং সং ইয়ং নিজেদের কাজে লেগে পড়ে। সং ইয়ং তো বিভিন্ন জায়গা থেকে আটকে পড়া মানুষদের উদ্ধার করছিল। এদিকে সুচিনের মা ঘূর্ণিঝড়ের কারণে একটি টানেলের মধ্যে আটকা পড়েছিল। সে তো ভেবেই নিয়েছিল আজকে সে নিশ্চিতভাবে মারা যাবে,
তার সকল ধন সম্পদ এই সময় তার কোনো কাজেই লাগছিল না। এ সময় সে দেখতে পায় সংয়ং তাকে বাঁচানোর জন্য এখানে এসেছে। সে সংয়ং এর সাথে সারা জীবন অনেক অন্যায় করেছিল, কিন্তু তারপরও সংয়ং নিজের জীবনের ঝুঁকি নিয়ে তাকে এই বিপদ থেকে উদ্ধার করেছে। যে বিষয়গুলো বুঝতে পেরে সে তো অনেকটাই অনুতপ্ত হয়ে যায়। ঘূর্ণিঝড়টি শেষ হওয়ার পর সুজিনের মা তাকে ডেকে নিয়ে তার কাছে ক্ষমা চায়। এ সময় তারা সকলেই সুজিন এবং সংয়ং এর সম্পর্ক মেনে নিয়েছিল, যে বিষয়টি দেখে সুজিন অনেক খুশি হয়। পরের সিনে সুজিন এবং সংয়ংকে তাদের বাড়ির ছাদের উপর দেখানো হয়, যেখানে তারা তাদের নতুন জীবন শুরু করার জন্য অনেক এক্সাইটেড ছিল। আর এখানেই এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। 40টি পর্বের ড্রামা 40 মিনিটে শেষ করার জন্য ক্ষমা যাচ্ছে, কিন্তু চেষ্টা করেছি মূল কাহিনীগুলো কভার করার। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন।